ইনশাআল্লাহ এই ভিডিওটা আপনাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটা দেখতে থাকুন, আরো বিশেষ বিশেষ ধামাকা থাকবে ভিডিওর ভিতরে। আর ভাই জিক্সারে কিন্তু অনেক দাম আছে, কিন্তু আমরা ফারুকের দাম বাড়াইতে পারিনি। ধামাকা অফার আছে 3,40,000 একবার অফারের সরাসরি পাবেন ইনশাআল্লাহ এই ভিডিওতে। আপনারা পালসার এনএস পাবেন মাত্র 1,25,000 টাকায়, এফজেডএস পাবেন মাত্র 1,40,000 টাকায়, পাবেন আপনারা জিএসএক্সআর মাত্র 2,40,000 টাকা, পাবেন আপনারা কেটিএম আরসি মাত্র 2,70,000 টাকা, R15 পাবেন মাত্র আপনারা 3,30,000 টাকা, R15 পাবেন মাত্র আপনারা 3,40,000 টাকা, পাবেন আপনারা নেকেট ভার্সন জিক্সার এসএফ 10 বছরের কাগজ টাকার এফআই এবিএস মাত্র 2,70,000 টাকা, পাবেন আপনারা সিবিএস এক্স কানেক্ট মাত্র 1,70,000 টাকা, পাবেন আপনারা জিক্সার 1,50,000 পাবেন, জিক্সার 1,60,000 টাকা পাবেন, সিবিআর মাত্র 2,40,000। আসসালামু আমি মোহাম্মদ ফারুক চলে আসলাম আপনাদের মাঝে ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে। ইনশাআল্লাহ স্পেশাল ফারুক মোটরসে বিশেষ ধামাকা থাকবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ নাটকে দেখতে হবে। হয়তো হইতে পারে এই ভিডিওর ভিতরে আপনার পছন্দের বাইকটা আপনি একেবারে চিপ রেটে পেয়েও যেতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম পুরাতন বাইক মেলা চ্যানেলটা, অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপ দিয়ে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপডেট পেয়ে যান। অবশ্যই পেজটা ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর 14 নম্বর ভাসানটেক বাজার, ক্যান্টনমেন্ট নির্জন স্কুলের ঠিক পশ্চিম সাইডে ফারুক মোটরসের ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডের নিচ দিয়ে 50 গজ ভিতরে পেয়ে যাবেন ফারুক মোটর শোরুমটা। আজকে আমরা আর কথা বাড়াবো না, চলে যাবো আজকে আপনাদের মূল্যবান ভিডিওতে। প্রথমত আপনাদের যে বাইকটা আমি দেখাবো পালসার এনএস 2019 এর মডেল, ফার্স্ট সেকেন্ড পার্টির গাড়ি। গাড়িটা হলো যে আপনার 10টা বছরের পেপার, একেবারে ফ্রেশ কন্ডিশন, কালারটা স্ট্যান্ডার্ড কালার, দেখার মতন গাড়ি। গাড়িটা পেয়ে যাবে পালসার এনএস মাত্র 1,25,000 টাকায়। বাজাজ পালসার এনএস পাবেন মাত্র 1,25,000 টাকায়। পাশাপাশি আপনারা পাবেন একটা এফজেডএস ভার্সন 2 এফআই, একেবারে গর্জিয়াস কালার, কালোর ভিতরে ম্যাট কালার, একেবারে চাওয়ার মতন কালার, দেখতেই পাচ্ছেন। 2017 মডেল, 2017 মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টি গাড়ি, একেবারে শোরুম কন্ডিশন। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকা। একটা এফজেডএস ভার্সন 2 পেয়ে যাবেন 1,40,000 টাকায়। তবে গাড়িটার রেজিস্ট্রেশনটা হলো আপনার, এটা কোন জায়গার, এই বাইকটা আপনার সাকিয়ার নাম্বার, একেবারে ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ। গাড়িটা 2 বছরের পেপার, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, যখন তখন নাম ট্রান্সফার, এফজেডএস ভার্সন 2 পেয়ে যাবেন আপনারা ফ্রেশ কন্ডিশন মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা এফজেডএস, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপর আপনাদের যে বাইকটা আমি দেখাবো সেটা হলো সুজুকি জিএসএক্সআর। সুজুকি জিএসএক্সআর একেবারে ফ্রেশ কন্ডিশন, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ। এই সুজুকি জিএসএক্সআর আপনার মডেল 2017, রেজিস্ট্রেশন 2017, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টি গাড়ি, একেবারে ইঞ্জিন আনটাচ গ্যারান্টি দেওয়া। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2,40,000 টাকা জিএসএক্সআর, মাত্র 2,40,000 টাকা পেয়ে যাবেন জিএসএক্সআর। কেটিএম আরসি 2019 এর মডেল, 10 বছরের পেপার, ফার্স্ট পার্টি গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, ডাবল ব্রেক, গাড়িটা একেবারে কমলা কালার, সেই গর্জিয়াস গাড়িটা, একেবারে ফার্স্ট পার্টি। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2,70,000 টাকা। ধামাকা অফার আছে, একবার অফারের সরাসরি পাবেন ইনশাআল্লাহ এই ভিডিওতে। পাশাপাশি আপনারা যেটা পাবেন R15 ভার্সন 3, হ্যাঁ R15 ভার্সন 3 বিশেষ ধামাকা ভাই, একেবারে বিশেষ ধামাকা। গাড়ির মডেল 2019 এর, সিরিয়াল 43 সিরিয়াল, ইন্ডিয়ান ভার্সন, ডুয়েল চ্যানেল এবিএস, ফার্স্ট পার্টি গাড়ি, 2 বছরের কাগজ। এই R15 ভার্সন 3 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3,30,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা পেয়ে যাবেন R15 ইন্ডিয়ান ভার্সন 3, একেবারে শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ নিতে পারেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা
R15 এটা একটা R15 ভার্সন 3 ইন্ডিয়ান ভার্সন ডুয়াল চ্যানেল এবিএস একেবারে ফ্রেশ কন্ডিশন সিরিয়াল নাম্বার বলো ভাই টাসকা লাগিয়ে যাবে সিরিয়াল নাম্বার কইলে 55 সিরিয়াল মিরপুর বিএটি ফার্স্ট পার্টির গাড়ি মাত্র 10,000 কিলোমিটার চলা একবারে ফার্স্ট পার্টির এই R15 টা আপনারা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 3,40,000 কত 3,40,000 টাকায় 55 সিরিয়ালের R15 ভার্সন 3 ডুয়াল চ্যানেল এবিএস একেবারে গর্জিয়াস কালার। আপনাদের গাড়িটাকে দেখাবো যে এই গাড়িটা এটা কি ভাই কেউ দেখতে পাচ্ছেন এটা কি এবিএস। আচ্ছা এখানে একটা স্টিকার আছে আপনারা দেখতে পাচ্ছেন দেখেন তো কি লেখা আছে এফআই তার মানে কি এটা সুজুকি জিক্সার লেটেস্ট ভার্সনের এফআই এবিএস গাড়িটা 10টা বছরের কাগজ করা 10 বছরের কাগজ করা আরে ভাই অবাক কাটো 10টা বছরের কাগজ করা এই গাড়িটা সেকেন্ড পার্টির গাড়ি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ 10,000 কিলোমিটার চলা মাত্র এই বাইকটা আপনারা পেয়ে যাবেন 2,70,000 টাকা ভাই আরো 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া গেল 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে গাড়ি প্রাইস করবে মাত্র 2,65,000 টাকা 2,65,000 টাকা। তারপর আপনারা দেখবেন টিভিএস 4B X কানেক্ট টিভিএস 4B X কানেক্ট ডাবল ডিস্ক এর বাইক টিভিএস X কানেক্ট ডাবল ডিস্ক 4B বাইকটা 2021 এর মডেল ফরিদপুরের নাম্বার ফার্স্ট পার্টির গাড়ি নিবেন আর ধামাকা চালাইবেন প্রাইস একবারে সীমিত প্রাইস না বললেই না আজকে পবিত্র জুমা কুশিলা করে মাত্র 1,60,000 টাকায় মাত্র 1,60,000 টাকা ডাবল ডিস্কের 4B X কানেক্ট আবার তাও আবার এবিএস আছে। তারপরে দেখবেন সুজুকি জিক্সার একেবারে সুন্দর একটা গাড়ি সুজুকি জিক্সার ডাবল ডিস্কের 2018 মডেল গাড়িটা 19 এর রেজিস্ট্রেশন সেকেন্ড পার্টির গাড়ি 2 বছরের পেপার ব্লু কালার মাত্র 1,50,000 টাকা মাত্র 1,50,000 টাকা ভাই অবাক হওয়ারই কথা কিছু করার নেই অবাক অবশ্যই হবে মাত্র 1,50,000 টাকা ডাবল ডিস্কের সুজুকি জিক্সার ভাই জিক্সারে কিন্তু অনেক দাম আছে কিন্তু আমরা ফারুকের দাম বাড়াইতে পারি না কারণ আমরা ফারুক মোটরস আপনাদের কাস্টমারদের কাছে আমরা চিনি কেমন চিনি যে ফারুক মোটরস দাম বাড়াইতে পারে না আপনাদের কাছে কমিটমেন্ট দেওয়া আছে ইনশাআল্লাহ ফারুক মোটরস কমিটমেন্ট দিছে যে যতই দাম বাড়ুক ফারুক মোটরস দাম বাড়াবে না গাড়ি ইনশাআল্লাহ যদি আল্লাহ আমার হায়াতে বাঁচায় রাখে। যাই হোক মাত্র আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন 1,50,000 টাকায় সুজুকি জিক্সার 18 মডেল 19 এর রেজিস্ট্রেশন 2 বছরের পেপার একেবারে ব্লু কালার গর্জিয়াস একটা কালার পাশাপাশি ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার দেখতেই পাচ্ছেন এই গাড়িটাও ডাবল ডিস্কের বাইক আলহামদুলিল্লাহ 2019 এর মডেল 43 সিরিয়াল নাম্বার ডিসপ্লে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড একেবারে ফ্রেশ কন্ডিশন ব্ল্যাক কালারের সুজুকি জিক্সার এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,58,000 টাকা মাত্র 1,58,000 টাকা। মানুষ গাড়ি দাম বাড়ানোর জন্য ব্যস্ত আর আমি ফারুক মোটরস দাম কমানোর জন্য ব্যস্ত আরে ভাই কি বলবো ভাই অবাক কাণ্ড। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই আপনাদের ভালোবাসা। তারপর যেটা দেখাবো হুন্ডা সিবিআর ব্ল্যাক কালারের গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন 2017 মডেল সেকেন্ড পার্টির গাড়ি মাত্র 2,40,000 টাকায় 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 2,35,000 টাকা পেয়ে যাবেন একটা হুন্ডা সিবিআর। পাশাপাশি আপনারা দেখবেন একটা এফজেডএস ভার্সন 2 V2 আর্মার্ড ব্লু ডাবল ডিস্কের বাইক 2019 এর মডেল সিরিয়াল 43 ফার্স্ট পার্টির গাড়ি 2 বছরের কাগজ মাত্র 1,70,000 টাকা মাত্র 1,70,000 টাকা একটা ভার্সন V2 ডাবল ডিস্কের বাইক আর্মার্ড ব্লু একেবারে ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা আর্মার্ড ব্লু কালার 2019 এর মডেল 2 বছরের পেপার ফার্স্ট পার্টির গাড়ি 41 সিরিয়াল মিরপুর বিএটি এর নাম্বার একেবারে সুন্দর কন্ডিশন এটা ডাবল ডিস্কের বাইক
এটা প্রাইসও পড়বে মাত্র 1,70,000 টাকা। এই দুইটা গাড়ির প্রাইস ফিক্সড করা, এটাতে কোনো দামাদামি চলবে না। এফজেডএস ভার্সন 2 এফআই ডাবল ডিস্কের বাইক দুটা একেবারে ফিক্স 1,70,000 করে। ফার্স্ট পার্টির গাড়ি 2 বছরের পেপার। পাশাপাশি আপনারা দেখতেই পাচ্ছেন একটা টিভিএস 4B এটা হলো 19 এর মডেল, 24 এর মতো কাজ আপডেট করা আছে। ফার্স্ট পার্টির গাড়ি ডাবল ডিস্কের বাইক টিভিএস 4B আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, মাত্র 1,40,000 টাকা। 2019 এর মডেলের ডাবল ডিস্কের একবার টিভিএস 4B একেবারে শোরুম কন্ডিশন, মাত্র 1,40,000 টাকা টিভিএস 4B। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন 2020 এর মডেল সুজুকি জিক্সার এসএফ। আসলে এটা জিক্সার ছিল, এসএফ করা হয়েছে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের বাইক, ফার্স্ট পার্টির গাড়ি, 2 বছরের পেপারস। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,80,000 টাকায়। 1,80,000 টাকায় পেয়ে যাবেন আপনারা সুজুকি জিক্সার এসএফ ব্লু কালারের ডাবল ডিস্কের মাত্র 1,80,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। তবে হ্যাঁ, কেউ যদি পুরাতন বাইক মেলা চ্যানেল থেকে আসেন তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট দিব। 5,000 টাকা ডিসকাউন্ট থেকে প্রাইস করবে একদম 1,75,000 টাকা। তার পাশাপাশি যেটা দেখাবো এটা হলো আপনার টিভিএস 4B ডাবল ডিস্ক 2021 এর মডেল। 2021 এর মডেল ডাবল ডিস্কের টিভিএস 4B 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকায় পেয়ে যাবেন আপনারা টিভিএস 4B। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একটা ইয়ামা ফেজার ভার্সন 2 গাড়িটা এফআই 17 মডেল, ফার্স্ট পার্টি গাড়ি, 2 বছরের পেপার, মাত্র 1,65,000 টাকায়, মাত্র 1,65,000 টাকায় ইয়ামা ফেজার একেবারে ফ্রেশ কন্ডিশন, 17 মডেল, ফার্স্ট পার্টি, 2 বছরের পেপার। সুজুকি জিক্সার এসএফ আরো একটা 2018 মডেল ডাবল ডিস্কের বাইক, গাড়িটা 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা পেয়ে যাবেন সুজুকি জিক্সার এসএফ 2018 মডেল ডাবল ডিস্কের বাইক। পাশাপাশি আপনাদের আরো দেখতে পাবেন এখানে, যেমন এখানে আরো 2টা এফআই আছে ইয়ামা ফেজার, আরো 2টা ইয়ামা ফেজার এফআই আছে ভার্সন 2 2017 মডেল। এই বাইক দুইটারও যেটা নেন না কেন 1,65,000 করে। আজকে বলছি যে স্পেশাল অফার দিব, ধামাকা অফার দিব। এটি হলো ধামাকা অফার, কারণ এর আগের ভিডিও ছিল 1,70,000 করে, এবার 1,65,000 করে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। অবশ্যই যার দরকার ইনশাল্লাহ এসে দেখতে পারেন আপনারা। অনেক ফ্রেশ কন্ডিশনের ইয়ামা ফেজার ভার্সন 2 এফআই পেয়ে যাবেন মাত্র 1,65,000 করে। পাশাপাশি আপনারা দেখবেন বাজাজ পালসার 2019 এর মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ। এই বাজাজ পালসার ডাবল ডিস্কের EG5 এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকায়, মাত্র 1,40,000 টাকায় বাজাজ পালসার ডাবল ডিস্ক EG5 আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে। অবশ্যই ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ, ডিসকাউন্ট পেতে হলে আসতে হবে শোরুমে। পাশাপাশি আপনাদেরকে 2020 এর মডেলের সুজুকি জিক্সার এসএফ আরো একটা ডাবল ডিস্ক, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। এটা ডাবল ডিস্কের বাইক, গাড়িটা 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকায় পেয়ে যাবেন সুজুকি জিক্সার এসএফ। তবে হ্যাঁ, যদি আপনারা অবশ্যই আমার চ্যানেল থেকে কেউ আসেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে শোরুমে আসার পরে। পাশাপাশি বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক, বাজাজ পালসার ডাবল ডিস্ক 2012 মডেল, 10 বছরের কাগজ, গাড়িটা EG5 এর ব্যাক সিট লাগানো, ব্যাক সিট লাগানো, এটা ডাবল ডিস্ক করা হয়েছে। গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র গাড়িটার প্রাইস পড়বে 90,000 টাকা, মাত্র বাজাজ পালসার 2012 মডেলের প্রাইস পড়বে মাত্র 90,000 টাকা। শোরুমে আসলে অবশ্যই ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে। এর পাশাপাশি আপনাদের দেখাবো রানার বোর্ড 2020 এর মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র পেয়ে যাবেন এই রানার বোর্ড। গাড়িটা আপনারা
1,00,000 টাকায়, মাত্র 1,00,000 টাকায় পেয়ে যাবেন রানা বোল্ট 2020 মডেল বাজাজ ডিসকভার 110 2018 মডেল, 5 মাসের গাড়ি, 2 বছরের পেপার। মাত্র পেয়ে যাবেন এই বাইকটা আপনারা 80,000 টাকায়। টেস্ট টোকেন ফেল আছে, আপনারা আপডেট করে নেবেন। মাত্র 80,000 টাকায় পেয়ে যাবেন বাজাজ ডিসকভার 110। পাশাপাশি আপনারা যে বাইকটা দেখতেই পাচ্ছেন, এটা হলো আপনার হুন্ডা সিবি শাইন। হুন্ডা সিবি শাইন 2015 মডেল, 10 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 75,000 টাকায়। মাত্র 75,000 টাকা পেয়ে যাবেন হুন্ডা সিবি শাইন। বাজাজ ডিসকভার 100, বাজাজ ডিসকভার 100 2012 মডেল, গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, 10টা বছরের কাগজ। এই বাজাজ ডিসকভার এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা মাত্র 65,000 টাকায়। 100 গাড়ি পেয়ে যাবেন বাজাজ ডিসকভার মাত্র 65,000 টাকায়। 10 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, আলহামদুলিল্লাহ যথেষ্ট করে ফ্রেশ। এই বাজাজ ডিসকভার 100 অনেকে খোঁজেন আমার ভাইরা, ইনশাল্লাহ ফারুক মোটরসে 2-3টা আছে, আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন একটা, এটা হলো লক্ষ্মীপুরের নাম্বার টিভিএস মেট্রো ইএস। গাড়িটা আলহামদুলিল্লাহ 2019 মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়িটা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। টিভিএস মেট্রো ইএস 2019 মডেলের আপডেট গাড়ি, আপডেট স্টিকার, মাত্র 55,000 টাকা, লক্ষ্মীপুরের নাম্বার। পাশাপাশি এটা পাবেন আপনারা আরকেবি ডাবল ডিস্ক 150 সিসি বাইকটা মাত্র 50,000 টাকায়। ডাবল ডিস্কের আরকেবি মাত্র 50,000 টাকায়। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, গাড়িটা 2018 মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস। তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন টিএনটি ভেরিনা টিএনটি বাইকটা, ডাবল ডিস্ক সিবিএস ব্রেক, গাড়িটা 2019 মডেল, গাড়িটা ফার্স্ট পার্টি, 2 বছরের পেপার, মাত্র গাড়িটার প্রাইস পাবে 95,000 টাকায়। পাবেন হিরো গ্ল্যামার 2014 মডেল, 10 বছরের কাগজ করা গাড়ি, নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, মাত্র 60,000 টাকা পাবেন হিরো গ্ল্যামার গাড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা টিভিএস মেট্রো প্লাস ওয়ান টেস্ট, গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফ্রেশ, মাত্র 55,000 টাকা শুরু পেপার টিভিএস মেট্রো প্লাস। পাশাপাশি আপনারা দেখবেন একটা, দেখতেই পাচ্ছেন এখানে, এটা হলো যে আপনার সাইন কোম্পানি ডাবল ডিস্ক 150 সিসির বাইকটা। এই বাইকটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকায়। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামা এফজেড সাদা গাড়িটা, খুব ভালো একদম ফ্রেশ কন্ডিশন, 2012 মডেল, ফার্স্ট পার্টির গাড়ি, 10 বছরের কাগজ, মাত্র 75,000 টাকা পাবেন ইয়ামা এফজেড। পাবেন আপনারা পাশাপাশি ইয়ামা সেলেটু, মাত্র 75,000 টাকায়। রেড কালার বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, গাড়িটা 10টা বছরের পেপারস করা। পাবেন অ্যাপাচি আরটিআর 2011 মডেল, 10 বছরের কাগজ, হলুদ কালারের বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 65,000 টাকা। পাবেন এর পাশে আপনারা দেখতেছেন টিভিএস মেট্রো ইএস 2017 মডেল, 2 বছরের পেপার, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 55,000 টাকা। পাবেন একটা এফজেড ভার্সন 1 2015 মডেল, 10 বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি। এই বাইকটা আপনারা পেয়ে যাবেন 1,10,000 টাকায়। ইয়ামা ফেজার দেখতেই পাচ্ছেন ভার্সন 1, গাড়িটা 13 মডেল, 10 বছরের কাগজ, ফার্স্ট পার্টির গাড়ি, মাত্র 1,10,000 টাকা ইয়ামা ফেজার পেয়ে যাবেন। পাবেন জিক্সার আছে এখানে, ডাবল ডিস্ক ব্ল্যাক কালার, 2018 মডেল, 10 বছরের কাগজ করা গাড়ি, মাত্র 1,60,000 টাকায়। এতক্ষণ আপনাদের আমি গাড়ির প্রাইসটি বললাম, মডেল বললাম, গাড়ি দেখলেন। তারপর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, ইনশাআল্লাহ আমরা বিস্তারিত বলে দেবো। আর আমাদের পরিশেষে অ্যাড্রেসটা আবার বলে দিই, শুনবেন মিরপুর 14 নম্বর বাসাটাই বাজার, ক্যান্টনমেন্ট নিউটন স্কুলের পশ্চিম সাইডে ফারুক মোটরসের ডিজিটাল সাইনবোর্ড দেওয়া আছে। সাইনবোর্ডে ঠিক নিচ দিয়ে 50 গজ ভিতরে পেয়ে যাবেন আমাদের শোরুমটা। পরিশেষে সবাইকে একটা কথা বলি, লাস্টে যেটা বরাবর বলে আসি, হেলমেট পরে গাড়ি চালাবেন আর ট্রাফিক আইনটা অবশ্যই মেনে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিত্র জুমা মোবারক, আসসালামু আলাইকুম।